বন্ধুরা আপনাদের মধ্যে অনেকেই আমাকে অনেকবার বলেছেন যে ভাই আমাদের বাজেট হচ্ছে ইন্ডিয়ান এবং বাংলাদেশের মার্কেটে ৮০,০০০ টাকার মধ্যে, তাহলে এই বাজেটে আমাদেরকে এমন একটা পিসি বিল্ড সাজেস্ট করুন যে পিসিতে আমরা গেমিং করতে পারবো, 4K ভিডিও এডিটিং করতে পারবো, তাছাড়া চাইলে আমরা স্ট্রিমিংও যেন আরামসে করতে পারি, এরকম একটা পিসি বিল্ড আমাদের সাজেস্ট করুন। সেজন্য বন্ধুরা আজকের এই ভিডিওতে এরকমই একটা পিসি বিল্ড আমি আপনাদের সাজেস্ট করব। তাছাড়াও এখানে কোন পিসি পার্ট কেন ইউজ করা হয়েছে সেটাও ডিটেলে আলোচনা করব। সেজন্য বন্ধুরা আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা আপনারা দেখবেন পুরোটা। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইহান মুস্তাফিজ। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বন্ধুরা আমরা কথা বলবো আমাদের কম্পিউটারের ব্রেন বা মাথার ব্যাপারে, যেটা হচ্ছে আমাদের প্রসেসর হিসেবে আমরা চুজ করেছি AMDর তরফ থেকে Ryzen 5 3600, যেটা একটা 6টা কোর 12টা থ্রেডের উপর বেস্ট প্রসেসর। তাছাড়াও ইন্ডিয়ান এবং বাংলাদেশের মার্কেটে 17,000 থেকে 17,500 টাকার মধ্যে এই প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন। যদি কথা বলি এই প্রসেসরের কিছু স্পেসিফিকেশনের ব্যাপারে, Zen 2 আর্কিটেকচারের উপর বেস্ড এই প্রসেসরটা, যেটা একটা 7 ন্যানোমিটারের টেকনোলজি। তাছাড়াও আমরা জানি যে এই প্রসেসরটা ইন্ডিয়ান বাংলাদেশের মার্কেটে এমনকি সারা ওয়ার্ল্ডের মার্কেটে খুব পপুলার একটা প্রসেসর, মানে প্রচণ্ড বেশি বিক্রি হয়েছে। কারণ গেমিংয়ের কথা বলুন বা ভিডিও এডিটিং, মানে সিঙ্গেল কোর বা মাল্টি কোর, প্রত্যেকটা পারফরমেন্সই এই প্রসেসরটা দুর্দান্ত। এই প্রসেসরটার মিনিমাম ফ্রিকোয়েন্সি রয়েছে 3.6 গিগাহার্জ থেকে আপ টু বুস্ট ফ্রিকোয়েন্সি 4.2 গিগাহার্জ অবধি। 32 MB L3 ক্যাশের সঙ্গে এই প্রসেসরটা আসে এবং 65 ওয়াটের TDPতে এই প্রসেসরটা চলে যায়। তাছাড়াও আপনি একটা কুলারও কিন্তু এই প্রসেসরের মধ্যে ইনক্লুডেড পেয়ে যাবেন। তার মানে টোটাল ওভারঅল একটা ব্যালেন্সড একটা প্যাকেজিং কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবং এই বাজেটে আপনি গেমিং করুন, ভিডিও এডিটিং করুন, স্ট্রিমিং করুন, আপনার প্রত্যেকটাই টাস্কেই কিন্তু Ryzen 5 3600 আপনার পুরোপুরি সাথ দেবে, আপনার কোনো ধরনের সমস্যা কিন্তু আসবে না। বন্ধুরা এরপর কথা বলবো আমরা আমাদের সেকেন্ড কম্পোনেন্টের ব্যাপারে, যেটা রয়েছে আমাদের মাদারবোর্ড হিসেবে আমরা চুজ করেছি অত্যন্ত পপুলার MSIয়ের তরফ থেকে B450M প্রো VDH ম্যাক্স মাদারবোর্ড। যে মাদারবোর্ডের দাম ইন্ডিয়ান মার্কেটে 7,000 এবং বাংলাদেশে 8,500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং অত্যন্ত ভ্যালু ফর মানি এই মাদারবোর্ডটা। প্রথম কথা, এটা B450 চিপসেটের উপর বেস। তাছাড়াও যেহেতু MSIয়ের ম্যাক্স সিরিজের মাদারবোর্ড, তার মানে আউট অফ দ্য বক্স 3000 সিরিজের যে কোনো প্রসেসরকে এটা সাপোর্ট করবে। তার মানে Ryzen 5 3600কে আপনারা বায়োস আপডেট না করেও এই মাদারবোর্ডে কিন্তু আরামসে ইউজ করতে পারবেন, মানে টোটালি আমাদের প্রসেসরটাকে সাপোর্ট করবে। তাছাড়াও আমরা জানি MSIয়ের B450 চিপসেটের উপর বেস যেসব মাদারবোর্ডগুলো রয়েছে সেগুলোর VRM কত সুন্দর, তার মানে আমাদের ভোল্টেজটা কত সুন্দরভাবে রেগুলেট হবে। তার মানে খুব সুন্দর একটা ব্যালেন্স পারফরমেন্স এই মাদারবোর্ড আমাদের অফার করে, বিশেষ করে যে প্রাইস পয়েন্টে এই মাদারবোর্ডটা কিন্তু আসে। তাছাড়াও এই মাদারবোর্ডে আপনারা পেয়ে যাবেন 4টে র্যাম স্লট এবং একটা M.2 স্লট কিন্তু পেয়ে যাবেন। মানে ওভারঅল একটা সুন্দর প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন। যদি আপনারা চান আপনাদের প্রসেসরকে ইন ফিউচার আপডেট করে Ryzen 7-এ আপডেট করবেন, বা আপনি যদি চান আপনার প্রসেসর Ryzen 5 3600কে ওভারক্লক করবেন, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা নিন MSIয়ের তরফ থেকে B450 টমাহক ম্যাক্স, যেটার দাম এর থেকে হয়তো আরও 2-3 হাজার টাকা বেশি, কিন্তু সুন্দর একটা VRM ওটার মধ্যে পেয়ে যাবেন, আরও সুন্দর একটা ওভারঅল এক্সপিরিয়েন্স আপনি কিন্তু ওই মাদারবোর্ডে পেয়ে যাবেন। কিন্তু যদি বাজেট কম থাকে, রেস্ট্রিক্টেড থাকে, তাহলে এই মাদারবোর্ডও কিন্তু চুজ করতে পারবেন। যদি ওভারক্লক না করেন, Ryzen 5 3600-এর জন্য কিন্তু এই মাদারবোর্ডটা মোর দ্যান এনাফ হবে। বন্ধুরা এরপর কথা বলবো আমরা আমাদের র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি অর্থাৎ র্যামের ব্যাপারে। যেহেতু আমরা একটা রাইজেনের প্রসেসরকে এখানে ইউজ করেছি, AMDর প্রসেসরকে ইউজ করেছি, আমরা জানি AMDর প্রসেসর হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি মেমোরি মডিউলকে সাপোর্ট করে। 3200 মেগাহার্জ অবধি এই প্রসেসরটা Ryzen 5 3600 সাপোর্ট করে। সেজন্য আমরা চুজ করেছি কর্সায়ারের তরফ থেকে অত্যন্ত পপুলার ভেঞ্জেন্সের LPX-এর 3200 মেগাহার্জের 8GB এর দুটো র্যাম স্টিক, যেটা ইন্ডিয়ান মার্কেটে 4,700 টাকা করে এবং বাংলাদেশের মার্কেটে 5,200 টাকা করে আপনারা পেয়ে যাবেন। মানে ইন্ডিয়ান মার্কেটে দুটো মিলিয়ে দাম পড়বে মোটামুটি 9,400 টাকার মতো এবং বাংলাদেশের মার্কেটে দাম পড়বে মোটামুটি 10,400 টাকার মধ্যে। যদিও এই র্যামসটিকে আপনারা পাবেন না সুন্দর দেখতে 8GB কোনো ফিচার, কিন্তু যে প্রাইস পয়েন্টে র্যামটা আসে এবং এটার যে টাইমিং রয়েছে, যে ফ্রিকোয়েন্সি রয়েছে, সেটা কিন্তু দুর্দান্ত। তাছাড়াও এই র্যামকে আপনারা চাইলে ওভারক্লকও করতে পারেন, কারণ এই র্যামে একটা কিন্তু সুন্দর অ্যালুমিনিয়ামের হিট সিঙ্ক রয়েছে, যেটা সহজেই হিট ডিসিপেট করতে পারে। মানে টোটাল ভ্যালু ফর মানি হচ্ছে এই র্যামটা। বন্ধুরা এরপর আমরা কথা বলবো আপনাদের সবচেয়ে অ্যাভেটেড এবং আমাদের পুরো পিসি বিল্ডের সবচেয়ে দামি কম্পোনেন্টের ব্যাপারে, যেটা হচ্ছে আমাদের গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা চুজ করেছি NVIDIAর তরফ থেকে GeForce RTX
1660 সুপার, যেটা সুপার পারফরমেন্স আপনাদের অফার করবে। আমি জানি বর্তমান দিনে গ্রাফিক্স কার্ডের প্রাইস অনেক হাই রেঞ্জে চলছে, সেজন্য কিন্তু আমরা এই গ্রাফিক্স কার্ডটা ইউজ করলাম। বর্তমান দিনে নর্মাল সময় হলে আমরা আরামসে এই পিসি বিল্ডের জন্য 2060 কিংবা তার ভালো কোনো গ্রাফিক্স কার্ডকে চুজ করতে পারতাম। আপনারা জানেন যে অনেকেই অনলাইন যে প্রাইসিং রয়েছে সেটা কিন্তু অনেক হাই রয়েছে। আপনি যদি 1660 সুপারের অনলাইন প্রাইস দেখতে চান সেখানে 40 থেকে 45 হাজার টাকা দেখতে পাবেন, যদিও অফলাইন মার্কেটে আপনারা এই গ্রাফিক্স কার্ডটা পেয়ে যাবেন 30 থেকে 32 হাজার টাকার মধ্যে। যদিও একসময় এই গ্রাফিক্স কার্ডটা অনেক কম প্রাইসে আপনারা পেয়ে যেতেন, কিন্তু বর্তমান দিনে প্রাইস বেড়ে যাওয়ার কারণে 30-32 কি হার্ডলি 35 হাজার টাকার বেশি কিন্তু এই গ্রাফিক্স কার্ডের জন্য 1660 সুপারের জন্য আপনারা কখনোই ইনভেস্ট করবেন না। অনেক জায়গায় আমি দেখেছি, অনেক ওয়েবসাইটে দেখেছি 1660 সুপারের কিছু মডেল রয়েছে যেগুলোর প্রাইস 2060 এর থেকেও বেশি। এরকম যদি হয় তাহলে অবশ্যই কিন্তু চোখ বন্ধ করে 2060 চুজ করবেন, যেটা আপনাদের অনেক ভালো পারফরমেন্স দেবে 1660 সুপারের থেকে। এই গ্রাফিক্স কার্ডটা আসে 1408টা কুডা কোরের সঙ্গে, তাছাড়াও 6GB GDDR6 মেমোরির সঙ্গে কিন্তু আসে, যেটা আপনাদের ওভারঅল একটা সুন্দর ব্যালেন্স পারফরমেন্স অফার করবে। 6GB GDDR6 আমার মনে হয় 4K ভিডিও এডিটিংয়েও আপনাদের যথেষ্ট বেশি হেল্প করবে। তাছাড়াও আপনারা যদি 1080pতে গেমিং করতে চান সেক্ষেত্রে 100+ FPS কিন্তু আপনি পেয়ে যাবেন মিড টু হাই সেটিংস রেখে। তাছাড়াও আপনি যদি স্ট্রিমিং করতে চান সেখানেও কিন্তু ভালো পারফরমেন্স পেয়ে যাবেন, তার ব্যাপারে পরে কথা বলবো। তাছাড়াও এই গ্রাফিক্স কার্ডে রয়েছে 192 বিটের মেমোরি ইন্টারফেস ওয়াইড, মানে টোটাল একটা ব্যালেন্সড কিন্তু গ্রাফিক্স কার্ড হচ্ছে 1660 সুপার, যেটা আপনাদের সুপার পারফরমেন্স দেবে। বন্ধুরা, এরপর কথা বলবো আমরা আমাদের PSU বা পাওয়ার সাপ্লাই ইউনিটের ব্যাপারে। যদি আপনি 1660 সুপার দিয়ে পিসি বিল্ড করেন সেক্ষেত্রে আপনার হার্ডলি রিকমেন্ড হবে 450 ওয়াটের PSU। যদি আপনি 2060 চুজ করেন সেক্ষেত্রে হার্ডলি 500 ওয়াটের PSU, কিন্তু যেহেতু আমরা সেফ সাইডে থাকতে চাই সবসময় সেজন্য আমরা চুজ করেছি 550 ওয়াটের PSU, যেটা রয়েছে কর্সেয়ারের তরফ থেকে CV550, যেটা একটা 80+ বোন সার্টিফাইড PSU, যেটার দাম ইন্ডিয়ান মার্কেটে 3700 টাকা এবং বাংলাদেশে 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং সুন্দর একটা PSU কিন্তু এটা, মানে যদি আপনি একটা ক্লিন কারেন্ট এখানে পেতে চান সেটা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন, যে ক্লিন কারেন্টটা অনেক বেশি জরুরি আমাদের পিসিকে একটা স্টেবল পারফরমেন্স দেওয়ার জন্য। এরপর কথা বলবো আমাদের পরবর্তী পিসি কম্পোনেন্টের ব্যাপারে, যেটা রয়েছে আমাদের স্টোরেজ হিসাবে আমরা অবশ্যই ইউজ করেছি একটা SSD, এবং যেহেতু NVMe M.2 এখানে আমাদের মাদারবোর্ডে সাপোর্ট করে সেজন্য আমরা চুজ করেছি স্যামসাংয়ের তরফ থেকে 970 EVO প্লাস, যেটা একটা NVMe M.2 SSD, এবং রিড রাইট স্পিড দুর্দান্ত পেয়ে যাবেন। আপনারা আপনাদের উইন্ডোজ এবং যত রকমের গেম এবং ভিডিও এডিটিং সফটওয়্যার সেগুলো কিন্তু এই SSD এর ওপর ইনস্টল করবেন। এবং এই SSDটার স্টোরেজ হচ্ছে 500 GB, সেখানে আপনি আপাতত সমস্ত কিছু স্টোর করে রাখতে পারবেন। যদি পরবর্তীকালে প্রয়োজন হয় একটা 1 TB এর হার্ড ডিস্ক অ্যাড করে নেবেন। তাছাড়াও আপনি চাইলে যদি ভিডিও এডিটিং আপনার মেন প্রায়োরিটি হয় সেক্ষেত্রে 1 TB এর হার্ড ডিস্কের সঙ্গে একটা 240 GB এর SSDও অ্যাড করবেন। সেখানে আপনি রাখবেন আপনার সমস্ত ভিডিও ক্লিপ, তাছাড়া যদি ফটো এডিটিং করেন তাহলে সমস্ত ফটোগুলোকে কিন্তু ওই SSDর মধ্যে রাখবেন। বাকি সমস্ত মাস স্টোরেজ হিসেবে ইউজ করবেন একটা 1 TB এর হার্ড ডিস্ক। আশা করছি বোঝাতে পারলাম। এই SSDটার দাম ইন্ডিয়ান মার্কেটে 7200 এবং বাংলাদেশে 8000 কি 8500 টাকার মধ্যে পেয়ে যাবেন, এবং অত্যন্ত ভ্যালু ফর মানি হচ্ছে এই SSDটা। বন্ধুরা, এরপর কথা বলবো আমরা আমাদের ক্যাবিনেটের ব্যাপারে। ক্যাবিনেট হিসেবে আমরা চুজ করেছি অ্যান্টি স্পোর্টসের তরফ থেকে ICE 511MT, যেটা অত্যন্ত ভ্যালু ফর মানি একটা ক্যাবিনেট। তার কারণ এখানে সামনে রয়েছে একটা সুন্দর মেশ স্টাইল ডিজাইন। তাছাড়াও এখানে আপনি টোটাল 4টে ফ্যান কিন্তু পেয়ে যাবেন, যেগুলো RGB। যেগুলোর মধ্যে 3টে RGB ফ্যান রয়েছে সামনের দিকে এবং একটা রয়েছে পেছনের দিকে, যেটা আপনাদের পুরো ক্যাবিনেটে সুন্দরভাবে এয়ার ফ্লো করতে কিন্তু সাহায্য করবে। মানে এই 4.5 থেকে 5000 টাকার মধ্যে যদি এই ক্যাবিনেটটা পেয়ে যান, যেটা আপনাদের 4টে ফ্যান RGB ফ্যান কিন্তু ইনক্লুডেড রয়েছে, মানে এই ক্যাবিনেটটা কিন্তু অত্যন্ত ভ্যালু ফর মানি একটা ক্যাবিনেট। তাছাড়াও যদি আমরা সমস্ত পিসি কম্পোনেন্টের প্রাইস অ্যাড করি তাহলে ইন্ডিয়ান মার্কেটে দাঁড়ায় মোটামুটি 77,800 টাকা এবং বাংলাদেশে 81,000 টাকার মধ্যে, মানে 80,000 টাকার কাছাকাছি ইন্ডিয়ান এবং বাংলাদেশের মার্কেটে যে পিসি বিল্ড আপনারা করতে পারবেন। সেখানে গেমিং আপনারা করতে পারবেন 1080pতে 100 FPS প্লাস, যদি আপনি মিড টু হাই সেটিংসে করেন বা আলট্রা সেটিংসেও গেম প্লে করে থাকেন। যদি খুব একদম সব কিছুই আলট্রা করে দেন সেক্ষেত্রে আপনি 80+ FPS তো আরামসে পেয়ে যাবেন। তাছাড়াও যদি আপনার কথা বলি ভিডিও এডিটিংয়ের ব্যাপারে, সুন্দর স্মুথ একটা ভিডিও এডিটিং পারফরমেন্স পেয়ে যাবেন। বিশেষ করে আমরা এখানে NVMe M.2 SSD যেহেতু ইনক্লুড করেছি, 4K ভিডিও এডিটিং আরামসে করতে পারবেন স্মুথলি।
তাছাড়া রয়েছে এখানে Ryzen 5 3600-এর মতো প্রসেসর, যেটা আপনাদের গেমিং, স্ট্রিমিং, ভিডিও এডিটিং সব কিছুতেই হেল্প করবে। স্ট্রিমিংয়ের জন্য এখানে কিন্তু আমাদের যেহেতু 1660 সুপারকে ইনক্লুড করেছি, তার মানে আপনারা সেপারেট একটা কিন্তু আলাদা আর্কিটেকচার এখানে পেয়ে যাবেন, যেটা আপনাদের স্ট্রিমিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি হেল্প করবে। মানে টোটাল একটা ভ্যালু ফর মানি পিসি বিল্ড এটা। যদিও যদি গ্রাফিক্স কার্ডের প্রাইস আপনি দেখেন যে পরবর্তীকালে কমে গেছে, সেই সময় যদি ভিডিওটা দেখছেন তাহলে আপনারা চুজ করতে পারবেন RTX 2060, যেটা আপনাদের অত্যন্ত ভালো পারফরমেন্স কিন্তু দিয়ে দেবে 1660 সুপারের থেকে। আশা করছি বোঝাতে পারলাম। যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, এবং এইরকম ধরনের টেক ভিডিও দেখার জন্য তারপরকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা জোরে প্রেস করে দেবেন। দেখা হবে এরকম একটা ইন্টারেস্টিং টেক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই, আলবিদা।